ট্রিপ পেইন্টারে আপনাদের স্বাগতম। আমি রাশেদ। আজ আপনাদের দেখাবো নাফাখুম জলপ্রপাত। এটি বাংলাদেশের সবথেকে বড় জলপ্রপাত। দেশের অন্য সকল জলপ্রপাত থেকে এর পানি প্রবাহ অনেক বেশি থাকে, তাই অনেকেই একে বলে থাকে বাংলার নায়াগ্রা। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন এবং ট্রেকিং করতে ভালো লাগে, তাহলে একবার হলেও ঘুরে আসতে পারেন এই নাফাখুম। অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখি নাফাখুম। নাফাখুম জলপ্রপাত বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার রামাক্রি ইউনিয়নে অবস্থিত। নাফাখুম যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে বান্দরবান জেলায়, তারপর সেখান থেকে থানচি উপজেলা, থানচি বাজার থেকে নদীপথে রামাক্রি, রামাক্রি বাজার থেকে ট্রেকিং করে পৌঁছাবেন নাফাখুম। রাজধানী ঢাকার কলাবাগান আরামবাগ থেকে প্রতিদিন বিভিন্ন পরিবহন কোম্পানির এসি নন এসি হোন্ডাই বাস বান্দরবান শহরের উদ্দেশ্যে ছেড়ে যায়। রাতের বাসে রওনা দিলে সকাল 7টার মধ্যে চলে আসবেন বান্দরবান। এছাড়া ট্রেন বা প্লেনে চট্টগ্রাম পর্যন্ত এসে সেখান থেকে বাস বা প্রাইভেট কার নিয়ে চলে আসতে পারেন বান্দরবান। আমরা গতকাল রাতে ঢাকার কলাবাগান থেকে বাসে রওনা করে আজ সকালেই বান্দরবানে এসে নেমেছি। এখন আমরা যাচ্ছি থানচি। বান্দরবান থেকে থানচি বাস, রিজার্ভ জিপ বা চান্দা গাড়িতে যাওয়া যায়। বান্দরবান শহরের থানচি বাস স্ট্যান্ড থেকে 1 ঘন্টা পর পর বাস ছাড়ে। জনপ্রতি ভাড়া 200 টাকা, সময় নেবে 4 থেকে 5 ঘন্টা। তবে টিম একটু বড় হলে চান্দের গাড়িতে যাওয়াই ভালো। সেক্ষেত্রে সময় নেবে 3 থেকে 3.5 ঘন্টা আর ভাড়া পড়বে 6000 টাকার মতো। এক গাড়িতে 10 থেকে 12 জন ইজিলি বসা যায়। যাবার পথে মিলনছড়ি, চিম্বুক পাহাড়, নীলগিরি ছাড়াও চারপাশের অপূর্ব সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে পারবেন এবং দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। নাফাখুম যেতে হলে প্রশাসন থেকে পারমিশন নিতে হয়। থানচি বাজার থেকে খুব সহজেই এই পারমিশন পাওয়া যায়। তবে মনে রাখবেন, বিকাল 3টার পরে আর কোনো পারমিশন দেওয়া হয় না, তাই এর আগেই আপনাকে থানচি পৌঁছাতে হবে। না হলে সেই দিন সেখানে থেকে পরের দিন রওনা করতে হবে, তাই সময়ের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। থানচি পৌঁছে সেখান থেকে একজন গাইড নিতে হবে। এটি নেওয়া বাধ্যতামূলক। সেই দিন সাথে গিয়ে পরের দিন ফিরে আসা পর্যন্ত গাইড ভাড়া 1500 টাকা। থানচি বাজারে বিজিবি ক্যাম্পে গাইডের তালিকা দেয়া আছে। গাইডেরা সবাই সেখানেই বসে থাকে। সবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাসার ফোন নাম্বার, ন্যাশনাল আইডির কপি, কোথায় যাবেন, কয়দিন থাকবেন ইত্যাদি সব কাগজে লিখে থানা এবং বিজিবি ক্যাম্প থেকে পারমিশন নিতে হবে। থানায় সবার গ্রুপ ছবি তুলে রাখবে। সব ক্ষেত্রে গাইড আপনাকে সাহায্য করবে। সব থেকে ভালো হয় সবার ইনফরমেশন একটা কাগজে লিখে কয়েক কপি প্রিন্ট করে নিয়ে আসলে, আর অবশ্যই সাথে করে যার যার ন্যাশনাল আইডির কপি নিয়ে আসবেন। প্রশাসন থেকে পারমিশন পাওয়ার পর থানচি ঘাট থেকে ছোট ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। সেই দিন গিয়ে পরের দিন ফেরত নিয়ে আসা পর্যন্ত নৌকা ভাড়া 4500 টাকা। এটা প্রশাসন থেকে সেট করে দেওয়া আছে। এক নৌকায় 4 থেকে 5 জন বসা যায়। রামাক্রি পৌঁছাতে সময় নেবে 2.5 ঘন্টার মতো। নদীতে পানি কম থাকলে মাঝে মাঝে একটু নেমে হেঁটে যেতে হতে পারে।
তবে যাত্রা শুরু করার পূর্বেই আপনারা থানচি থেকে দুপুরের খাবার খেয়ে নেবেন। থানচি বাজারে লাইফ জ্যাকেট ভাড়া পাওয়া যায়। যারা সাঁতার জানে না তাদের জন্য অন্তত একটা করে নিয়ে নেবেন। ভাড়া নেবে 50 টাকা। যাত্রাপথে সাঙ্গু নদীর অপূর্ব রূপ আপনাকে মুগ্ধ করবে। পথেই পড়বে পদ্মমুখ, তিন্দু, রাজাপাথর এবং বড় পাথর। নিরাপত্তার কারণে সব জায়গায় থামা যায় না, তবে বড় পাথর এলাকায় নেমে ছবি তুলতে পারবেন। রাজা পাথর এবং বড় পাথরকে উপজাতীয়রা ধর্মীয় স্থান হিসেবে মনে করে, তাই সেগুলোর পবিত্রতা রক্ষা করবে। পাথরের পাশ দিয়ে নৌকা যাবার সময় একটু সাবধানে থাকবেন। শক্ত করে ধরে বসে থাকবেন, হাত বাহিরে দিবেন না। খুবই ডেঞ্জারাস এলাকা। অনেক সময় পাথরের গায়ে ধাক্কা লেগে নৌকা উল্টে যায়, তাই একটু সাবধানে থাকবেন। নাফাখুমে উপজাতীয়দের ঘর ছাড়া থাকার মতো তেমন ভালো কোনো ব্যবস্থা নাই। চাইলে ক্যাম্প করে থাকতে পারেন, তবে সব থেকে ভালো হয় রামাক্রি বাজারে থাকলে। রামাক্রি বাজারে থাকার জন্য বেশ কয়েকটি ছোট ছোট কটেজ রয়েছে। আহামারি তেমন না হলেও টয়লেট, গোসলখানা সবকিছুই আছে। ভাড়া নেবে জনপ্রতি 150 থেকে 200 টাকা। রামাক্রি ফলসের কাছে শিলিগুড়ি গেস্ট হাউস আছে। লোকে যাকে চেয়ারম্যানের গেস্ট হাউস বলে, আপনারা এখানে থাকতে পারেন। টিন শেডের হলেও টয়লেট, সাপ্লাই পানি, ফ্যান, ডাইনিং, জেনারেটর ইত্যাদি সবকিছুই আছে। সব থেকে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে, এইখানে আপনি পাবেন রামাক্রি ফলসের এক অসাধারণ ভিউ, যেটা আর অন্য কোথাও থেকে পাবেন না। রামাক্রি থেকে 500 টাকা দিয়ে আরও একজন লোকাল গাইড নিতে হবে, যা থানচি থেকে আসা গাইড ঠিক করে দিবে। এই লোকাল গাইডই আপনাকে নাফাকুম নিয়ে যাবে। চেষ্টা করবেন সকাল সকাল রওনা দিতে, তাহলে সূর্যের তেজ একটু কম পাবেন। যদি ওই দিনই থানচি ফিরতে চান, তাহলে ব্যাগ কটেজে রেখে সাথে গোসল করার জন্য অল্প কিছু জামা কাপড় নিয়ে নেবেন। ভালো হয় সব জামা কাপড় একটি ব্যাগে রেখে লোকাল গাইডের কাঁধে দিয়ে দিবেন। সাথে কিছু শুকনা খাবার ছাড়া আর কোনো কিছু নেওয়ার প্রয়োজন নাই। একটু পরপর ছোট ছোট ঝিরি ঝর্ণা পাবেন, সেগুলোর পানি খাবেন। এছাড়া নাফাকুমে কিছু দোকান আছে, দরকার পড়লে সেখান থেকে কিনে খেতে পারবেন। রামাক্রি খাল ধরে পায়ে হেঁটে নাফাকুম পৌঁছাতে 2 থেকে 2.5 ঘন্টা সময় নেবে। তবে সবার হাঁটার শক্তি ভালো থাকলে আরো কম সময় লাগতে পারে। মাঝে মাঝে খাল 2-3 বার এপার ওপার করা লাগতে পারে। খালে কখনো হাঁটু পানি, কখনো কোমর পানি, তবে তীব্র স্রোত থাকে। 2-3 জায়গা ছাড়া বাকি পথ মোটামুটি ভালোই, তবে ভয় পাবার কিছু নেই। সব ক্ষেত্রে গাইড আপনাকে সাহায্য করবে। পুরো ট্রিপের এই পথটাই সব থেকে ভয়ঙ্কর, উত্তেজনাকর এবং সুন্দর। সারা জীবন মনে থাকবে।
পিচ্ছিল, তাই সাবধানে থাকবেন। সাঁতার না জানলে গভীর পানিতে নামার দরকার নেই, আর অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন। লাফ দেওয়ার সময় সাবধান থাকবেন, কেননা পাথরে আঘাত লেগে ডুবে যেতে পারেন। আরও বিস্তারিত নিচে ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগে থাকলে শেয়ার করবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আবার দেখা হবে, ভালো থাকবেন।